এই মা মহিষটি তাদের দল থেকে আলাদা হয়ে তার ছোট্ট বাচ্চাকে নিয়ে একটু দূরে ঘাস খেতে আসলে একদল সিংহ এসে হঠাৎ তাদের উপর আক্রমণ করে শিকার করার জন্য। সিংহের দল ছোট্ট বাচ্চাটির উপর টার্গেট করে আক্রমণ চালাতে থাকে, কিন্তু তার মা সেখানে ছিল, জীবন দিবে তবুও তার বাচ্চাকে বাঁচাবে। এই জন্য আমাদের সকলের উচিত মায়ের প্রতি সহনশীল হওয়া। তারপর কি হলো সেটা দেখার আগে তোমার কাছে অনুরোধ বন্ধু, একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ওকে বন্ধুরা, তাদের বিপদ দেখে মহিষের বিশাল দলটি সিংহ দলের উপর আক্রমণ করলে সিংহ দলগুলো সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এজন্য কথায় আছে, 10 মিলে করি কাজ, হারি জিতি নাহিলা। তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করার জন্য।